ভিডিওতে। প্রিয় দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি গাজীপুর জেলার শ্রীপুর থানায় অবস্থিত অপরূপ সৌন্দর্যে ঘেরা, নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা গ্রাম লাকচাতল। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে ঘুরে ঘুরে এই গ্রামের অপরূপ সৌন্দর্য দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। প্রাকৃতিক পরিবেশের জন্য সর্বশ্রেষ্ঠ একটি গ্রাম। প্রিয় দর্শক, দেখুন, প্রত্যেকটা বাড়ি রাস্তা থেকে অনেকটা উঁচুতে আসলে স্থাপন করা হয়েছে। রাস্তা থেকে বাড়ি, মাঠ ঘাট অনেকটা নিচুতে রয়েছে। প্রিয় দর্শক, এটি হচ্ছে একটি বাড়ি। প্রিয় দর্শক, গ্রাম বাংলার প্রকৃতি আসলে এটা কি বলে, নিখাত গ্রামের শতভাগ গ্রামের ছোঁয়া রয়েছে এই লাকচাতল গ্রামে। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে গ্রামের গহীনে প্রবেশ করছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামের অপরূপ সুন্দর প্রকৃতি। অত্যন্ত চমৎকার একটি গ্রাম লাকচাতল। প্রিয় ভিউয়ার্স, প্রকৃতি আসলে কতটুকু সুন্দর হতে পারে তা এই গ্রামে না আসলে বোঝার কোনো উপায় নেই। আমরা খুবই মনোমুগ্ধকর একটি জায়গায় এসে পৌঁছেছি। প্রিয় দর্শক, এখানে একটি রাস্তা ওই দিক দিয়ে চলে গেছে, একটি রাস্তা গ্রামের এক পাশ থেকে এদিকে চলে আসছে। আমরা এই রাস্তা দিয়ে আসলাম, আবার এই দিক দিয়ে বনের ভিতরে যাব আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে বনের ভিতরে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আসলে গ্রামীণ প্রকৃতি কাকে বলে সেটা এখানে না আসলে বোঝার কোনো উপায় নেই। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এরকম ছোট ছোট রাস্তা, দু পায়ে রাস্তা এক একটা বাড়িতে চলে গিয়েছে। প্রিয় দর্শক, আর এটা হচ্ছে প্রধান সড়ক। এই সড়ক ধরেই আমরা আস্তে আস্তে সামনের দিকে এগুচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন অপরূপ গ্রাম বাংলার সৌন্দর্য। একটি পেঁপে বাগান, বাড়ি ঘর আসলে খুব কমই রয়েছে এই অঞ্চলে। শুধু প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য আপনারা এখানে আসলে দেখতে পাবেন। প্রিয় দর্শক, মূলত এটি হচ্ছে গ্রাম, গাজীপুরের শ্রীপুর উপজেলায় অবস্থিত লাকচাতল গ্রাম।
প্রিয় দর্শক, এরকম বাঁশ দিয়ে নেট দিয়ে কিছু কিছু অঞ্চল বেড়া দেওয়া রয়েছে, ব্লক করা রয়েছে। তা হচ্ছে এক এক মালিকের এক এক জায়গা দখলে রয়েছে। প্রিয় দর্শক, ভিতরে বাগান করা হয়েছে, পেয়ারা বাগান। এর পাশে হচ্ছে আকাশী বন। আপনারা দেখছেন লাকচতল গ্রামের অপরূপ প্রাকৃতিক দৃশ্য। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে শালবনের দিকে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে একটি মাজার দেখতে পাচ্ছি। এটি হচ্ছে একটি মাজার। আসলে কার মাজার এখানে কোনো নেম ফলক টলক লেখা নেই। আমরা এখানে একটি ঘর দেখতে পাচ্ছি। এটা কিসের ঘর আসলে বুঝতে পারছি না। প্রিয় দর্শক, এটা প্রিয় ভিউয়ার্স, এখানে একটু উঁচু মাটি দেখা যাচ্ছে। এটা আসলে বুঝতে পারছি না, খুব সম্ভবত এটিও একটি মাজার। আমরা রয়েছি এই মুহূর্তে লাকচতল গ্রামে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি গ্রাম লাকচতল। আমরা এই লাল মাটির রাস্তা ধরে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই অঞ্চলের প্রকৃতি। প্রিয় দর্শক, শালবনের ভিতরে যাওয়ার চেষ্টা করছি। আসলে অনেকটা দূর হেঁটে যেতে হচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকুন। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন লাকচতল গ্রামের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় দর্শক, আমরা আশেপাশে বাড়িঘর খুব কম রয়েছে। সামনে একটা বাড়িঘর রয়েছে শুনতে পেয়েছি। আমরা যাব সেখানে দেখার জন্য যে গহীন বনের ভিতরে আশেপাশে 2-1 কিলোর ভিতরে কোথাও কোনো বাড়িঘর নেই। একটি বাড়ি আছে, তারা কিভাবে আসলে এখানে বসবাস করছে আমরা গিয়ে দেখব। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা দেখছেন লাকচতল গ্রামের দৃশ্য। গাজীপুর জেলা শ্রীপুর উপজেলায় অবস্থিত এই অপরূপ নৈসর্গিক গ্রাম। এখানে একটি বাড়ি আমরা দেখতে পাচ্ছি, সেই বাড়িতে যাব। এই বাড়ি কি ভাই আপনার? আচ্ছা ভাই, একটু কথা বলি আপনার সাথে। এই আশেপাশে কোথাও কোনো বাড়িঘর নাই, একা একা এই জায়গায় থাকেন, ভয়টই লাগে না? শিয়াল বা অন্য কোনো প্রাণী টানি এগুলো আশেপাশে যদি ধরে টরে, চোর ডাকাত কিছুই নাই? চোর ডাকাত আছে ওখানে, ওখানের যুগে। হ্যাঁ, চোর ডাকাত নাই না? হ্যাঁ, তাহলে আর কোনো ভয়টই লাগে না। প্রিয় দর্শক, আশেপাশে কোথাও কোনো বাড়িঘর নেই। একেবারে গহীন বনের ভিতরে আমরা আসলে গিয়ে দেখব কিভাবে তারা বসবাস করছে, বাড়িটি কিরকম। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকটা হাঁটার পরে আস্তে আস্তে একটি বাড়ির দেখা পেয়েছি। আমরা একটু ভিতরে গিয়ে দেখব আসলে বাড়িটির অবস্থা। আমরা একটু দেখবো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার সুন্দর প্রাকৃতিক পরিবেশে নিরিবিলি একটি বাড়ি। এখানে আসলে আসলে মন ভালো হয়ে যাওয়ার মতো অবস্থা। বনের ভিতরে, গহীন বনের ভিতরে খুব সুন্দর একটি বাড়ি। প্রিয় দর্শক, দেখুন, অত্যন্ত চমৎকার। এখানে বসার জন্য নিরিবিলি বসে
বিশ্রাম করার জন্য গাছের নিচে ছায়া শীতল বেঞ্চ তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে। এখানে প্রাকৃতিক পানি উঠানো হয়, একটি কল রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এরকম বাড়ি আসলে আমি আগে কখনো দেখিনি। আশেপাশে কোথাও এরকম বাড়িঘর আসলে আপনি দেখতে পাবেন না। এরকমভাবে আপনাদেরকে আসলে কেউ দেখাবে না। প্রিয় দর্শক, গহীন বনের ভিতরে একটি বাড়ি, অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর একটি পরিবেশ। মহান সৃষ্টিকর্তা যেন নিজ হাতে এই প্রকৃতিকে সাজিয়ে দিয়েছে এই অঞ্চলের মানুষের জন্য। প্রিয় দর্শক, অপরূপ সুন্দর একটি বাড়ি। আমরা আস্তে আস্তে আরেকটু সামনের দিকে যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব। একটা ছোট বাচ্চা রয়েছে। তোমার নাম কি? নাহিদ। ভালো আছো তুমি? প্রিয় দর্শক, এই হচ্ছে এখানকার গ্রামীণ পরিবেশে বসবাস করার জন্য অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর একটি পরিবেশ, অত্যন্ত চমৎকার। আমরা কথা বলছিলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লাকচাতল গ্রাম থেকে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন অপরূপ সুন্দর গ্রাম বাংলার প্রকৃতি। আমরা হাঁটতে হাঁটতে পরিশ্রান্ত হয়ে পড়েছি। এই বাড়ি থেকে একেবারে পিওর ঠান্ডা পানি খেয়ে যাব। এখানে একটু বসে গাছের সুশীতল ছায়াতলে বসে বিশ্রাম নিব। প্রিয় দর্শক, অত্যন্ত ভালো লাগছে। আপনারা যারা যারা দেখছেন তারা সবাই কমেন্টস করে আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি। প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে আমাদের আমার কাকা প্রায় অসুস্থ। প্রায় ঘন্টাখানেক হাঁটা হয়েছে এই গ্রামের ভিতরে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, যারা আমাদের ভিডিও দেখছেন, সকলেই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। প্রিয় দর্শক ভাই, মাছ মারতে যেতেছেন না মাইরে আইছেন? কই মা কি মাছ দেখি ভাই, একটু দেখানো যাবে? মাগুর। এইদিকে প্রিয় দর্শক, মাছ কোথা থেকে মারছেন? মারছি খালে থেকে। খালে থেকে না? অত্যন্ত চমৎকার একটি পরিবেশ। প্রিয় দর্শক, আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন, যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে অপরূপ প্রাকৃতিক নৈসর্গিক গ্রাম লাকচাতল থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।